নমস্কার বন্ধুরা, আমি সোম নিয়ে এলাম আবার একটা নতুন ভিডিও। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমাদের প্রধানমন্ত্রী তাঁর নিজের জন্য একটি বিশেষ নতুন অসম্ভব সুন্দর বিমান নিয়ে এসেছেন সুদূর মার্কিন মুলুক থেকে। বিমানটি খুবই উন্নত প্রযুক্তির মাধ্যমে তৈরি। এটা ইউএসের এয়ারফোর্স ওয়ানের মডেলের অনুকরণে ভিভিআইপিদের জন্য তৈরি বিমান। নাম দেওয়া হয়েছে এয়ার ইন্ডিয়া ওয়ান। এই ধরনের বিমান গোটা বিশ্বে আগে শুধু আমেরিকার প্রেসিডেন্টরাই ব্যবহার করত, তবে বর্তমানে এই বিমানটি ব্যবহার করবেন আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি। তবে তিনি ছাড়াও এই বিশেষ বিমানে বোয়িং 777-300ER বিমানে চলাচল করতে পারবেন আমাদের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি। কি আছে এই বিমানে জানতে গেলে ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। এই বিশেষ ভিভিআইপি বিমানে আছে সব ধরনের সুরক্ষা বলয়। কি নেই এই বিমানে? সেলফ প্রোটেকশন স্যুট, মিরর বল সিস্টেম, যে কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা, রাতে শোবার কেবিন থেকে শুরু করে মেডিকেল স্টোর। বিমানের মধ্যে মিটিং ও কনফারেন্স রুম আছে। বিমানের ওয়াইফাই কানেকশন এতটাই স্ট্রং যার মাধ্যমে মোদিজি বিমানের মধ্যে বসেই গোটা বিশ্বের সাথে অডিও ভিডিও যোগাযোগের মাধ্যমে কথা বলতে পারবেন। তবে কোনো কারণবশত মিসাইল হানা হলে এই বিমানের ডানা থেকে বেরোনোর তাপ সেই মিসাইলকে নষ্ট করে দিতে পারে। ভাবুন একবার। আরও অবাক করার বিষয় হলো বিমানের নেটওয়ার্কের কোনোভাবেই হ্যাক করা সম্ভব নয়। এআই ওয়ান একবার আকাশে উড়লে 15 থেকে 20 ঘন্টা উঠতে পারে এবং মাঝ আকাশে রিফুয়েলিংয়ের সিস্টেমও মজুদ আছে। অনেকেই ভাবছেন এত কিছু বৈশিষ্ট্য থাকা বিমানের দামই বা কত হতে পারে। হ্যাঁ তো বন্ধুরা, দাম পড়েছে 8,558 কোটি টাকা। 8,558 কোটি টাকা শুনে অবাক হবার কিছুই নেই বন্ধুরা। লকডাউনে সরকারের কাছে টাকা আছে কিনা তার একটা বড় প্রমাণ হলো এআই ওয়ান। ভিডিওটা ভালো লাগলে ভিডিওর বাঁদিকে লাল রঙের আইকনটি প্রেস করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।